ওকে, আরেকটা আমরা ক্যান্টিলিভার বিমের একটা এক্সাম্পল দেখি। মনে করো ক্যান্টিলিভার বিমটা এরকম আছে, এর পুরার উপরে ইউডিএল। ওকে, এই পুরার উপরে ইউডিএল, আর এখানে একটা পয়েন্ট লোড, আর এখানে একটা পয়েন্ট লোড। ওকে, মনে কর এটা ইয়ে আছে একই ধরি, কোনো অসুবিধা নেই, 2 মিটার আর 1 মিটার, এটা হলো 1 কিলোমিটার আর এটা 2 কিলোমিটার। ওকে, আর এখানে যে ইউডিএলটা আছে, এই ইউডিএলটার মান সে ফর एग्जांपल ধর হলো 1 কিলো নিউটন পার রান পার মিটার, এরকম দেওয়া আছে সামথিং এরকম ওয়েতে আমাদের কোশ্চেনে দেওয়া। আমি প্রত্যেকটা পয়েন্ট আমি ধরি, এটা হলো পয়েন্ট এ, এটা হলো পয়েন্ট বি, এটা হলো পয়েন্ট সি। ওকে, আমি এটাকে শিয়ার ফোর্স অ্যাজ ওয়েল অ্যাজ বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম আমরা ড্র করার চেষ্টা করব আর বুঝবো ভালো মতো। তো দেখ আমি একটা বেস ধরি, এখানে আমাকে বেস ধরতে লাগবে একটা, আমি বেস ধরলাম এরকম ফর শিয়ার ফোর্স ডায়াগ্রাম। ঠিক আছে, ভাবে আমি সাইন কনভেনশনটা আমি সাইডে ড্র করি। এটা আমার সাইন কনভেনশনটা কিরকম, এইটা এটা পজিটিভ ভিই ফর শিয়ার ফোর্স ডায়াগ্রাম। ঠিক আছে, ফর শিয়ার ফোর্স ডায়াগ্রাম। তো দেখ এখানে আমরা পয়েন্ট আমাদের তাহলে কি আমি দেখলাম আগের ভিডিওতে আমাদের শিয়ার ফোর্স যেখানে লেফট আর রাইট করব, যেখানে আমাদের পয়েন্ট নোট আছে, তো আমাদের এখানে পয়েন্ট নোট থাকবে। তো আমি হলো শিয়ার ফোর্স at point A just right এ আমাদের এইটার যদি সেকশনটা আবার পেনটা নিই, এইখানে আমার সেকশনটা এইটার জাস্ট রাইটে আমি যদি নিই, তাহলে আমার জাস্ট রাইটে যদি আমি নিই, তাহলে এটার এই পাশে কি কোনো ফোর্স আছে? এই যে জাস্ট রাইটে একটা যদি সেকশন নিই, তাহলে এই সেকশনে এদিকে কি কোনো ফোর্স আছে? তো দ্য অ্যানসার হবে না, তাহলে নো শিয়ার ফোর্স। তাহলে শিয়ার ফোর্স at point A just left লেফটে যখনই দেখবি তখন বলবি যে আমি যদি সেকশনটা এইখানে নিই, তাহলে এটার এইখানে আবার কি ফোর্স আছে কে 1, সেটা কি উপর থেকে নিচে, তার জন্য হবে কি সেকশনের ডান দিকে উপর থেকে নিচে, তাহলে আমি এটাকে নিব +1। আচ্ছা, কেউ এখন এই ইউডিএল এর কথাটা ভাববি, বলি যে হ্যাঁ একটা তো ছোট ইউডিএল আছে। আচ্ছা, আমি বলবো না, কেন? কারণ এইটা যদি পয়েন্ট নোটটা এরকম হয়, সেকশনটা নেওয়া হয়েছে এইটার উপরেই, কিন্তু আমরা বোঝার সুবিধার জন্য একটু এদিকে দিতেছি। তো ওইখানে যে ইউডিএলটা আছে সেটা আমাদের মান নাই, মানে এইখান থেকে যে ডিসটেন্সটা এই সেকশন থেকে এই সেকশন, মানে এই লোড থেকে আমাদের এই সেকশনের ডিসটেন্স যদি x ধরিস, সেটা obviously equal to 0, মানে obviously equal to মানে নিয়ার অ্যাবাউট 0, ঠিক আছে। তো আমরা 0 যদি হয় তাহলে আমাদের কোনো লোড নেই, ঠিক আছে, তাহলে আমাদের ওখানে কোনো ইউডিএল আসবে না। এটা কত ইন টার্মস অফ কিলোমিটার। তারপর শিয়ার ফোর্স at point B, এখানে আবার কি জাস্ট রাইট যদি আমি নিই, তাহলে আমার এখানে কত লোড আছে? বলবি যে 1 উপর থেকে নিচে যেহেতু, আর বলবি যে ইউডিএল, তাহলে ইউডিএলটাকে কি আমাকে ইউডিএল এর মান টোটাল লোডটা কত? ইউডিএল এর আমি যখন লেকচার নাম্বার 1 কি 2 তে আমি বলছিলাম ইউডিএল থেকে পয়েন্ট লোডে আমাদের কিভাবে ট্রান্সফার করতে লাগে। তাহলে ইউডিএল এর মান কত? 1, আর ডিসটেন্স কত আমাদের 1, তাহলে আমাদের কত হবে 1 + 1 মানে ওমেগা ইনটু এল। দেখবি যদি অসুবিধা হয় তাহলে আগে লেকচারটা একটু দেখে নিবি। ওমেগা এল এটা হলো পয়েন্ট লোডে ট্রান্সফার করার প্রসিডিউর। তাহলে আমাদের এখানে কত হবে 2 কিলোমিটার। নেক্সট শিয়ার ফোর্স at point B just left এ আমাদের কত হবে? আমাদের জাস্ট লেফটে যদি নিই, তার মানে কি আমাদের এটা তো থাকবেই, মানে 1 আর এই ইউডিএল এর জন্য যে লোডটা সেটা তো থাকবেই, এই 2টা ইনক্লুড হবে। তার মানে এই লোডটা কি এই পাশ থেকে এই পাশে উপর থেকে আসতেছে +2 হয়ে যাবে, মানে আগেরটার সাথে +2, তাহলে আমার এখানে 4 কিলোমিটার। ওকে, নেক্সট তারপর শিয়ার ফোর্স at point C জাস্ট রাইট তাহলে আমাদের কি এইটা যদি জাস্ট রাইট নেই, তাহলে আগে যেটা ছিল সেটা তো থাকবেই,
আগে যেটা ছিল সেটা থাকবে। এইবার আমার এক্সট্রা এই ইউডিএলটা অ্যাড হবে, এক্সট্রা এই ইউডিএলটা অ্যাড হলে কত অ্যাড হবে প্লাস যেহেতু আমার লোডটা উপর থেকে নিচে তার জন্য আমাদের হবে প্লাস। তো আমার এখানে ইউডিএল এর মানটা কত হবে 1 ইনটু মানে সূত্র কি ওমেগা ইনটু এল ওমেগা এল সরি ওমেগার মান n আর ওমেগার মান 1 আর n এর মান হলো আমার এখানে 2। তাহলে আমার এখানে কত আসবে 6 কিলোনিউটন 6 কিলোনিউটন। তাহলে আমি এটাকে এখানে বসে আচ্ছা জাস্ট লেফট হেডটা করে নি। এর আগের ভিডিওটা দেখবি আমি এখানে করছিলাম কি 6 মাইনাস 6। why মাইনাস 6 কারণ আমার এইখানে তো একটা রিঅ্যাকশন আসবে আর ভি সেটার মান করে দেখবি 6 আসে, সেটার জন্য আমাদের মাইনাস 6 যদি এত কিছু না মনে থাকে তাহলে এখানে 0 লিখে দিই। ওকে কিলোমিটার। তাহলে দেখ এখানে আমাদের কি আসছে, তাহলে আমাদের প্রথমে 0 দেন 1 আচ্ছা প্লাসে অবভিয়াসলি প্লাসে আসবে তো আমাদের কালার ইউজ করি প্রথমে 0 দেন 1 প্লাস 1 দেন আমাদের এটা কি বি পয়েন্টে কত 2 বি পয়েন্টে 2 তো আমাদের এখানে 1 আর এটা হয়ে যাবে এরকম। ওকে এরকম তারপর হলো বি পয়েন্টে জাস্ট লেফটে আমাদের কত হবে, আমি এটা একটুখানি আমার অসুবিধা হবে আমি এটা নিচে ড্র করার চেষ্টা করি। ওকে প্রথমে 1 তারপরে তাহলে এখানে 1 কিলোনিউটন এই পয়েন্টে আমাদের 2 কিলোনিউটন তারপরে এই পয়েন্টে বি পয়েন্টে আবার কি 4 হয়ে যাবে, তাহলে এই যে এখানে 4 কিলোনিউটন তারপর আমাদের এখানে 6 তাহলে 6 নট এরকম, তাহলে আমাদের এটা ডায়াগ্রামটা আসবে এরকম। ওকে এটা যে নতি দুটো আছে দুটো সেম হবে যেহেতু আমার সেম ইউডিএল আছে আমি আরো ভালো মতো বুঝবি কেন আমি সেম বললাম বা কেন কি তো আমি এখানে প্লাস ভিই এটা হয়ে গেল আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রাম। ওকে এটা হলো আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রাম। নেক্সট আমাদের চলে আসি এবার বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। এটা হয়ে গেছে একটা স্ক্রিনশট তুলে নে। নেক্সট চলে আসি আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম আমরা জানি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম এট এনি পয়েন্ট লেফট রাইট করার আমার দরকার হয় না কারণ প্রত্যেকটা পয়েন্টেই আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সেম হয়। তো আমি এখানে দেখি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম at point A is equal to আমরা যদি সেকশন এখানে করি এটা নিয়ে কি কোনো লোড আছে না, যদি ধরিস তাহলে ডিসটেন্স কত 0 তাহলে আমার তো মোমেন্ট আচ্ছা ধর 1 0 তাহলে তো 0 ঠিক আছে এটা ধরেই চলি 0। তারপর নেক্সট আমাদের বি পয়েন্টে বেন্ডিং মোমেন্ট at point B আমার এই পয়েন্ট B তে যদি সেকশন নিই তাহলে এই পাশে আমাদের কি লোড আছে একটু ভিচিমিচি হয়ে গেছে আমি এগুলা মুছে দিই। ওকে তো আমাদের এখানে যদি বি থাকে বি পয়েন্টে যদি সেকশন বি পয়েন্টে সেকশন তাহলে এই পাশে আমার কি লোড আছে এখানে বলবি যে 1 যদি হয় তাহলে ডিসটেন্স কত, ডিসটেন্স আমার কত 1। আচ্ছা আমার লোড কি এই সাইন ফরমেশন কি এইটার জন্য আমরা প্লাস ভিই দিই, উপরে লোড গেলে প্লাস ভি দিই, এটা আসছে কি নিচে তার জন্য মাইনাস আমরা দেব। নেক্সট আমাদের এই ইউডিএলটা ইউডিএলটাকে আমরা পয়েন্ট লোডে ট্রান্সফার করি। ইউডিএল এর ওমেগার মান কত ওমেগা এল, এটা আমাদের পয়েন্ট লোডে ট্রান্সফারের প্রসিডিউর। ওমেগার মান কত 1 আর এল এর মান কত ডিসটেন্সের মান কত 1। তাহলে এই লোডটা পাস করবে কোথা দিয়ে এই সেন্টার দিয়ে, তাহলে এই লোডটার যদি আমি মোমেন্ট নিই তাহলে আমার এই ফোর্স দিয়ে দিলাম যেটা মান হবে মাইনাস আবার কি ডিসটেন্স করতে হলে ডিসটেন্সের মান কত এই লোডটা কোথায় কাজ করবে একের মাঝখান দিয়ে মানে 1/2 এটা কি 1/2। নেক্সট আমরা এটা চলে আসলো আর এটার জন্য আমাদের কোনো লোড আসবে না কারণ এই লোডটাকে যদি নিশো তাহলে ডিসটেন্স আমার কত 0 তাহলে এটা নিলাম না, তাহলে এখানে -1 -0.5 তাহলে আমাদের এখানে আসলো আমাদের এখানে চলে আসলো -1.5 কিলোমিটার মিটার। ওকে
কিলোনিউটন মিটার। নেক্সট চলে আসি বেন্ডিং মোমেন্ট এট পয়েন্ট সি। তাহলে এই সি পয়েন্টে যদি আমি সেকশন নিই তাহলে আমাদের এই রোডটা আছে, এই রোডটা কি উপর থেকে নিচে, দেন अगेन 1 -1 ডিসটেন্স কত এখানে, এখন ডিসটেন্স হবে 2 + 1, তাহলে আমার এখানে কত আসলো * 3 ফর লোড 1 এর জন্য আমাদের কমপ্লিট মোমেন্ট নেওয়া। তারপর আমি এই পয়েন্টের জন্য নিই, এই পয়েন্টের জন্য আমাদের এখানে মোমেন্ট কত, ফোর্স, তাহলে এখানে কত আসবে মাইনাস, কাটবে কিসের মাইনাস কিসের জন্য, উপর থেকে নিচের জন্য, ফোর্স ইনটু ডিসটেন্স কত 2, তাহলে আমাদের এখানে 2। আর এরপরে আমাদের এখানে চলে আসবে মোমেন্টের জন্য কি হবে, তাহলে মোমেন্টের বেন্ডিং মোমেন্টকে ইউডিএল কে যদি পয়েন্ট রোডে ট্রান্সফার করি তাহলে আমাদের সূত্রটা কি ওমেগা এল। এই রোডটা আমাদের কাজ করে কত দিয়ে, এই টোটাল ডিসটেন্স কত 3 + 1 মানে হলো 3, তাহলে 3 এর মাঝখান দিয়ে রোডটা কাজ করবে মানে 1.5 দিয়ে কাজ করবে। সে ফর एग्जांपल মনে করেন এটা 1.5 আর এটার মান কত ওমেগা এল। এই ওমেগার মান কত আমাদের, ওমেগার মান হলো 1, এল এর মান কত হলো এখন 3। আর এখন যদি বলি এই রোডটা এখানে কাজ করবে তাহলে এই ডিসটেন্সটা কত, ডিসটেন্সটা বলবি 3/2, টোটাল ডিসটেন্স বাই 2। তাহলে এটা কি রোডটা উপর থেকে নিচে, তার জন্য আমি এখানে মাইনাস দিলাম। আচ্ছা একটা জিনিস সাইডে দেখে নে, আমরা এটা ইউজ করতে পারি ওমেগা এল স্কয়ার বাই 2, ওমেগা এল স্কয়ার বাই 2 কেন, ওমেগা ইনটু এল, এটা কি আমি ইউডিএলটাকে লোডে ট্রান্সফার করলাম আর আমাদের যে লোডটা কাজ করবে সেটা কি এল বাই 2 দিয়ে কাজ করবে, তাহলে লেখাই যায় ওমেগা এল স্কয়ার বাই 2। এটা একবার ডাইরেক্ট লিখতে পারিস, যেন সবসময় করা যায় না, एग्जांपल গুলো দেখতে দেখতে বুঝতে পারবে। তো এখানে আমি কত চলে আসবে -3 -4 মাইনাস 4.5 তাহলে আমার এখানে চলে আসছে তো মানে 7 আমি আসলে একটু ক্যালকুলেশনে একটু কাঁচা ভাই, তো 11.5 ওকে, ভুল হলে বলবি। আচ্ছা 11.5 আমার এখানে চলে আসলো। তাহলে এখানে আমাদের এটা কোন পয়েন্টে আসছে, পয়েন্ট সি তে। তাহলে আমাদের এখানে ডায়াগ্রামটা এখানে আমরা ড্র করার চেষ্টা করি। আমাদের এটা কি -11.5, তাহলে আমাদের এরকম করে আবার বেস আঁকবো, বেস আঁকার পর এখান থেকে আমরা ড্রপ করব। আমাদের এই পয়েন্টে বেন্ডিং মোমেন্ট কত, এই পয়েন্টে 0, আমাদের বি পয়েন্টে আমাদের বেন্ডিং মোমেন্ট কত, বি পয়েন্টে বেন্ডিং মোমেন্ট আমাদের -1.5 ধরে এখানে আছে, ঠিক আছে এইখানে আছে। আর হলো তোমাদের এই পয়েন্টে বেন্ডিং মোমেন্ট, তো আমাদের এখানে হবে কিরকম, এরকম কার্ভ হবে। আমি আগের দিন দেখাইছিলাম, এটা হলো ইকুয়েশন হয়, প্যারাবোলার ইকুয়েশন হয়, তার জন্য আমি এখানে প্যারাবোলা ড্র করলাম। এখানে 0, এখানে 1.5 কিলোনিউটন মিটার, আর আমাদের এখানে আসবে এরকম, এটা আসবে হলো 11.5 কিলোনিউটন মিটার। ওকে, এরকম করে আমাদের এখানে চলে আসবে। তাহলে এখানে ড্র তাহলে আমাদের চলে আসলো -v। তাহলে বোঝা গেল শিয়ার ফোর্স বেন্ডিং মোমেন্ট। কয়েকটা নিজে যদি প্র্যাকটিস করিস তাহলে জিনিসগুলো ইজিলি হয়ে যাবে। ওকে, এতটুকু থাক, নেক্সট ভিডিওতে আমি হলো সিম্পলি সাপোর্টের দিনে যাব। ওকে।